রাজু তাড়াতাড়ি কলাটা কাট, নাহলে কলার মালিক চলে আসবে। আমি কত ডাকছি, তাড়াতাড়ি কাট। এ কি মালিক চলে যাবে? দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। আরে দাঁড়া না, দাঁড়া না, একসাথে যাচ্ছি। এ কি, এই বন্ধু পড়ে যাচ্ছে বলছি। বাচ্চা ভাই, বাচ্চা তুই এরকম করছিস কেন? কলার থেকে তুই পিছনে, আমি কলা নিয়ে পালাই, তুই থাক এখানে। তা তুই এটাই করছিস বন্ধু, আমাকে বাঁচা, আমার হাত চলে যাচ্ছে, আমি পড়ে যাচ্ছি, বাঁচা। তাড়াতাড়ি কলাটা কাটে, কলাটা কাটতে খুব পরিশ্রম হচ্ছে। এই দেখুন, আপনার কলা চুরি করেছে এই লোকটাকে, মারুন, চলুন। এ কি, আমি এই লোকটাকে ডেকে নিয়ে আসলাম, এই লোকটা আমাকে ধরিয়ে দিল। এই আমার গার্লফ্রেন্ড, দিস না দিস না দিস না। এই আমার গার্লফ্রেন্ড নিয়ে চলে গেলো, আর তুই আমার কলারটাও নিয়ে চলে গেলি। তোমরা যদি তোমার মা বাবাকে ভালোবাসো, তাহলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।